শিশু হনুমানকে নির্যাতন করায় থানায় গিয়ে প্রতিবাদ জানায় যশোরের কেশবপুর উপজেলার কালোমুখ হনুমানের দল। রোববার দুপুরে বিরল প্রজাতির এই হনুমানের দল প্রায় 1 ঘন্টা থানার প্রধান ফটকে অবস্থান নেয়। এমনই তথ্য জানিয়েছেন কেশবপুর থানার এসআই কামরুজ্জামান। স্থানীয় ও বন বিভাগের কর্মচারীদের দাবি, পর্যাপ্ত খাবার না থাকায় মানুষের বসতবাড়ি ও অফিসে ঢুকে পড়ায় নির্যাতিত হচ্ছে তারা। এ অবস্থায় খাবার বাড়ানোর জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। আবুল কালাম আজাদের ছবিতে জুয়েল মৃধার রিপোর্ট। যশোরে কেশবপুর ও মনিরামপুর উপজেলার বিভিন্ন এলাকায় চোখে পড়ে কালোমুখ হনুমানের বিচরণ। যুগের পর যুগ ধরেই এই প্রাণীরা বসবাস করছে। একসময় এখানকার বনবাদরে ঘুরে বেড়াতো হনুমানেরা, কিন্তু নিয়মিত বন উজাড় হওয়ায় খাদ্য ও আশ্রয়স্থলের সংকটের মুখে এই প্রাণী। এ অবস্থায় খাদ্যের সন্ধানে মানুষের বাড়ি ও অফিসে গেলে প্রায় নির্যাতনের শিকার হয় তারা। খাবার অভাব যারা মানুষের বাড়ি গেলে তারা মানুষই তাদেরকে নির্যাতন করে। সরকার থেকে কিছু খাদ্য ব্যবস্থা করে হনুমানের জন্য, তাহলে হয়তো তারা অনেক সময় যে পেটের অনাহারে ক্ষুধা মেটাতে পারবে। সবশেষ রোববারে নির্যাতিত হয়েছে একটি শিশু হনুমান, আর তার প্রতিবাদ জানাতে তারা দল বেঁধে যায় থানায়। থানার ওসি বেরিয়ে এলে একটি মা হনুমান তার কোলে আহত শিশুকে নির্যাতনের বিষয়টি বোঝানোর চেষ্টা করে। পরে খাবার ও বিচারের আশ্বাস পেয়ে ঘণ্টাখানেক অবস্থানের পর চলে যায় তারা। একটা সিনিয়র হনুমান, মা হনুমান, তার কোলে একটা বাচ্চা ছিল। এই বাচ্চাটা আহত ছিল। আমরা ধারণা করছি যে ওই বাচ্চাকে আহত করার প্রতিবাদ হিসেবে তারা থানায় এসেছিল। হনুমানের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় খাবার সংকট রয়েছে এবং তা মেটানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। ইতিমধ্যে জেলা প্রশাসক মহোদয়কে এটি মৌখিকভাবে জানিয়েছি। জানানোর ফলে উনি সম্মত হয়েছেন যে ওনার যে ফান্ড আছে সেই ফান্ড থেকে কিছু অর্থ এখানে সাহায্য দিবেন, যাতে যে দলগুলো বেড়ে গেছে তাদের কাছে এই খাবারটি সরবরাহ করা যায়। বন বিভাগের তথ্য মতে হনুমানের খাদ্যের জন্য বছরে 9 লাখ টাকা সরকারি বরাদ্দ রয়েছে। ওই টাকা দিয়ে ঠিকাদারের মাধ্যমে সারা বছর খাবার দেওয়া হয়ে থাকে। সময় সংবাদ, যশোর।